বিদায় করো মা গো জননী মা আবার যেন ফিরে
আনন্দ হবে না। আমার সন্তান শ্রীমান দুর্লভ লক্ষিন্দরের যে শুভ বিবাহ, ওগো মা জগদম্বা, আজ যে আনন্দ তুমি আমার দর্শন করিয়েছ মা গো, যেদিন আমি শেষ নিঃশ্বাস পরিত্যাগ করবো চম্পকের মাটিতে, এই মতো যেন আনন্দ দেখতে দেখতে আমি লোকে ছেড়ে পরলোকে যেতে পারি। এই করুণা করো তোমরা সেই সনকার প্রতিমা। জয় মা জগদম্বা, জয় মা ভবানী, জয় মা পার্বতী, জয় মা শিবানী, জয় মা। তাই তো আজ আমার পিতা সুন্দর করে আমায় বড় বেশি সাজিয়ে বলেছে, লখাই যা বাবা, তোর জননীর কাছ থেকে বিদায় নিয়ে আয়। সত্যি তো, কোনো সন্তান যদি কোনো শুভকর্মে যায়, জননীর যদি আশীর্বাদ মস্তকে থাকে, সন্তানের কোনো বিপদ আসে না। আর যখন আমি চম্পকে পরিত্যাগ করে শুভকর্মে চলেছি, জননীর চরণধুলি মস্তকে না পেলে তো আমি যেতে পারবো না। কিন্তু কোথায় এক এক করে সমস্ত পুষ্প বাগানে খুঁজলাম, পেলাম না জননীর সাক্ষাৎ। এক এক করে সমস্ত রাজপ্রাসাদে খুঁজলাম, তবুও পেলাম না জননীর সাক্ষাৎ। পিতার মুখে শ্রবণ করলাম, গোপন মন্দিরের ঘরের কোণে বসে জননী যেন আমার অঝর নয়নে কন্দন করে। আমি যাব, জননীর নয়নের জল মুছে ফেলে তার কাছে বিদায় নিয়ে তার চরণ ধুলি আমার মস্তকে ধারণ করে ছুটে যাব আমি শুভ করব। মা, মাগো, লখাই মা, ও তোরে কেন বাছা? আমি না তোর মা? আয় আমার বক্ষস্থলে আয় বাছা। মা, আহারে তোমায় বুকে পেয়ে যেন আমার জীবনে শান্তি হলো খোকা। কি তো মা, আজ আমার শুভ দিনে শুভ পরিণয় বলে সারা চম্পকবাসী আনন্দে আত্মহারা হয়ে রয়েছে, আর তুমি এক ঘরের কোণে বসে অঝর নয়নে কন্দন করছো কেন গো মা? কে বুঝবে তোর মায়ের অন্তরের ব্যথা বেদনা? এই শুভ দিনে কাঁদতে নেই। এসব প্রশ্ন করিস নি, আমি তোর প্রশ্নে যে উত্তর দিতে পারবো না সোনা। আমি যে তোমারই লখাই গো মা, যে লখাই পাঠশালা থেকে ফিরতে দেরি হলে দুধ মাখা ভাত হস্তে নিয়ে কত পান চেয়ে বসে থাকতে, যে লখাইয়ের জন্য প্রত্যেক দিনে তুলসী তলায় তুমি মঙ্গল কামনা করতে, সে লখাই আজ তোমার কাছে এসেছে। অমন ভাবে এই শুভ দিনে তুমি যদি নয়ন জল বর্ষণ করো, শুভযাত্রা যে আমার অমঙ্গল হবে জননী। কোন যাত্রার কথা বলো বাছা? মাগো, আজ আমি চম্পকে পরিত্যাগ করে উজানিনগরে যাব। না, আমি আনন্দে বিভোর হয়ে তোর বিদায় কথা আমি ভুলে গিয়েছিলাম ক্ষণিকের জন্য। আমি সবচেয়ে ভাবিনি যে তুই আমাকে ছেড়ে চলে যাবি খোকা। বাচ্চারে, তাই তো শুধুমাত্র পিতামর বড় বেশে সাজিয়ে বলেছে তোমার কাছে আসতে। আমি কেন এসেছি জানো মা? তোমার চরণ ধুলি মস্তকে ধারণ করে তোমার কাছ থেকে বিদায় নিয়ে যাব আমি উজানিনগরে। বিদায় করো মা, নয়ন জল মুছে ফেলে হাসি মুখে বিদায় করো। জননী মা, আবার যেন ফিরে আসি।
বেদনা মা জননী বলি চরণ ধরে আশীর্বাদ করো মা জননী মা আমার যেন ফিরে আসি বিদায় করো মা গো জননী মা আবার যেন ফিরে আসি বিয়ে করতে যাব মা গো উজানি নগরে বিয়ে করতে যাব আমি উজানি নগরে আশীর্বাদ করো মা জননী মা আবার যেন ফিরে আসি বিদায় করো মা গো জননী মা আবার যেন ফিরে আসি মা গো আবার যেন ফিরে আসি কত সহজে বলতে পারলি বাছা আমার বিদায়ের কথা। ওগরে, এই কথা বলার আগে একবার নিজ মনে বিচার করে দেখেছি বিদায় কাকে বলে, বিদায় কি হয় বাচ্চারে। কিন্তু মা বিদায় জীবনের বিচ্ছেদ, ব্যথা, বেদনা। তুমি কেন এই শুভ দিনে আমাকে বিদায় করতে চাইছো না? কে বুঝবে আমার অন্তরের ব্যথা? আমি যে বলতে পারবো না সেই কথা। তবে যতবার তুই আমার কাছে বিদায় কথা বলবি, তোর মায়ের নিকটে তার প্রতি উত্তর কি পাবি জানিস বাছা মোর? কি পাবি তুই তার উত্তর শুনতে চাস? বলো না মা। যেও না, যেও না লখা, মা বিবাহ করিতে রে ভয়ে
না খোকা, আমার কণ্ঠে প্রাণে থাকতে আমি তোরে নয়নের আড়ালে কোনোদিনও করতে পারবো না। আমি যেতে পারবো না। জানি গো মা জানি, একদিকে পিতৃ আদেশ তোমার কাছে আমি বিদায় নেব, অপরদিকে তোমার নয়নের জল। কোনো সন্তান তার জননের নয়ন জল দর্শন করে কোনো শুভকর্মে যেতে পারে না। আমি কথা দিচ্ছি তোমার লেখায় কখনো তোমায় কোথাও ছেড়ে যায়নি, আজও আমি যাবো না। তুই সত্যি বলছিস? নিত্যদিনের নাই সুন্দর করে দুধ মাখা ভাত তুমি আমার মুখে তুলে তোমার কোলে ঘুম পাড়িয়ে দিতে না? কেন পারবো না? সুন্দর করে তুমি ঘুম পাড়িয়ে দাও। সন্তান সন্ততি যতই বড় হয়ে যাক না কেন, মাতা পিতার কাছে চিরকাল সন্তান হয়ে থাকে। আই বাছাই, আই তুই আমার কোলে মাথা রাখ, আমি তোরে ঘুম পাড়িয়ে দেব। খোকনে তুই ঘুমিয়ে যা রে, খোকনে তুই ঘুমিয়ে যা রে, আমার খোকন সোনা, আমার যাবে সোনা রে। খোকনে তুই ঘুমিয়ে যা রে, কৃষ্ণ যেমন যশোদার কোলে, তেমনি ঘুমা আমার কোলে। কৃষ্ণ যেমন যশোদার কোলে, তেমনি ঘুমা আমার কোলে। আমার খোকন সোনা, আমার জানের গোনা, তোর ছাড়া আমার কেউ নাই রে। খোকন তুই ঘুমিয়ে যা রে, আমার খোকন সোনা, আমার জানের গোনা রে। ও তো হয় তোমার অভাবে চিৎকার করো না গো। কতদিন পর খোকা আমার কোলে ঘুমিয়েছে, তার ঘুম ভেঙে যাবে গো, ভেঙে যাবে। সোনকা, এই না হলে মা, এক সন্তান তোমার ঘুমিয়ে আছে তোমার কোলে, আর তাকে দেখো সোনকা, আমার অগণিত প্রজারা সবাই তো তোমার সন্তান স্বরূপ, একটি সন্তানের অপেক্ষায় তারা যে রত। তুমি বিদায় দাও না সোনকা। জীবনের যত ব্যথা বেদনার কথা আমি তোমাকে বলে আমার মনটাকে পরিষ্কার করতাম। হ্যাঁ হ্যাঁ, আজকে আমি কাকে বলবো প্রভু? কে বুঝবি আমার অন্তরের ব্যথা? কে বুঝবি আমার বেদনা? তোমার ছাড়া যে কেউ নাই আমার গো। হ্যাঁ মেনে বউ, তুমি যদি সন্তানের মা হয়ে থাকো যদি, তাহলে আমিও তার পিতা,
ব্যথা বেদনা আমরা দুদিনে ভাগ করে নেবো আমরা। আমারও জানা নেই তুমি লক্ষাইয়ের পিতা, হ্যাঁ কিন্তু মাথা আর পিতা থেকে কতটা পার্থক্য তুমি বুঝো না। তাই বুঝি। মায়ের হৃদয় কমল হয় আর পিতার হৃদয় যে কঠোর হয় গো। হ্যাঁ হ্যাঁ ঠিকই যদি বলেছো। কঠোর না হতো তোমার হৃদয়, তবে সন্তানের সত্য কথা জানা সত্ত্বেও তুমি বিবাহ দিতে রাজি হবে। বেশ, কথা দিলাম আমি তোমার সন্তানকে নিয়ে যাবো না আমি উজানি নগরে। তবে সনকা, কি এই বিদায়ের সন্ধিক্ষণে তোমায় একটা প্রশ্নের আমি উত্তর দিতে হবে তোমায়। বলো। তুমি না নারী, হ্যাঁ নারীর ব্যথা নারী জানে, হ্যাঁ জানে, অন্য কেউ বোঝে না। অতি সত্য। যে মাকে আমি বরণ করে এসেছি, কনের সাজে সেজে বসে আছে সেই সতীমা আমার। লগ্ন ভস্তা হলে হবে সতীমা কলঙ্কিনী, হবে চিতারিণী, তাকে অবশেষে আত্মহত্যা করতে হবে। তুমি কি চাও? সত্যি তো আমি এক নারী হয়ে সন্তানের বিয়োগে পড়ে আর এক নারীর কথা আমি ভুলে গেছি। আমি বিদায় দেব, হে গো হে, আমি বিদায় দেব। কি বললে? কিন্তু জানো গো, কি? যতটা ভগবানের প্রতি ভরসা করি না তার চেয়ে অধিক তোমার প্রতি ভরসা রাখি। সেই ভরসা রেখে প্রাণাধিক পুত্র লক্ষাইকে তোমার হাতে সঁপে দেবো। তার আগে তুমি আমায় কথাটা, কি বলো? আমার বাচ্চা কখনো মা বলে যেন কোনো কষ্ট দুঃখ না পা। আমার বাচ্চার পাশে তুমি চন্দ্ররূপে সর্বসময় থেকো। সনকা, তুমি কেন ভুলে যাও আমি যে সন্তানের পিতা? হৃদয়টা আমারও কাঁদে সনকা, কিন্তু নিয়তি কেন বাধ্যতে কে জানে? নিয়তি কখন কার ভাগে কি লিখেছে তাতে কারো জানা নেই। সত্যি গো, নিয়তিকে মনে করে দিয়ে তুমি হাসি মুখে বিদায় দাও। তোমায় কথা দিলাম সনকা, বিবাহ সমাপ্তের কালে তোমার পুত্র বধূকে আমি তোমার কোলে এনে দেবো। তোমায় আমি, তোমার প্রতি যে আমার ভরসা বিশ্বাস গো খোকারে, তুই আমায় একটি কথা দিবি শোনা। বলো মা। ওই শহরে নগরে তোর শাশুড়ি মায়েরা আসবে বরণ দ্বারা নিবারণ করতে, কিন্তু তোর মায়ের দিব্যি রইল বাছা আমার। ওই বরণ ডালার কোনো বস্তু তুই ভুল করো নিজ অঙ্গে স্পর্শ হতে দিস নে। আমায় কথা দে খোকা, আমায় কথা দে। তোমায় কথা দিচ্ছি বাবু, পিতৃ আদেশ পালন করা সন্তানের কর্তব্য। একটা এসে তুমি পিতৃ আদেশ পালন করতে দাও। প্রভাত হলে তো আমি আবার ফিরে আসবো এই চম্পকনগরের রাজপ্রাসাদে। সুন্দর করে বরণডালা সাজিয়ে রেখে বরণ করে তুলবে তুমি আমি রাজপ্রাসাদ। তাই করবো সোনা। আমি তোর মঙ্গলের কারণে ছুটে যাবো সে ভালো, যতক্ষণ পর্যন্ত যা থেকে ফিরে এসে আমার মা বলে না ডাক দিয়েছি, ওই শিবালয় থেকে আমি বেরিয়ে আসবো না। প্রভু গো, আমি আছি, আমি শিবালয়ে যাব। সবাই বলো জয় শিব শম্ভু, জয় পিনাকি রঞ্জন, জয় মা চণ্ডীর জয়। চলো চলো সবাই এগিয়ে চলো উঠানের পথে। কোথায় বাদকগণ, তোমরা বাদ্য বাজাও আর সবাই মুখে বলো জয় শিব শম্ভু। চলো চলো সবাই এগিয়ে চলো।
চলো সবাই এগিয়ে চলো উঠানের পথে।